এখন বাজে হচ্ছে বিকেল 4:10 আর আমি এখন ছাদে বসে আছি। আর কিছুক্ষণ আগে ঘুমিয়েছিলাম, ঠিক আছে, আজকে একটুখানি ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে এলাম। আর এখন দেখো ছাদে কি করছে, এই দেখো এগুলো হচ্ছে মেথি শাক। এই যে মেথি শাক, এখন এগুলো বাছবো, ঠিক আছে। এই যে গোড়াগুলো ফেলে দেবো আর যেগুলো নরম নরম আগাগুলো নিয়ে নেবো। মেথির শাক কালকে হবে, তার জন্য আজকেই বেছে টেছে রেখে দিই, ঠিক আছে। এই যে মেথির শাক, আর এই শাকগুলো না আগে আমি খেতাম না, আর এখন দেখি খুবই টেস্ট লাগে খেতে, ঠিক আছে। এই শাকগুলো বেগুন দিয়ে আর একটু রসুন সম্বাদ দিয়ে যদি রান্না করা যায় না, খুব খুব টেস্ট। তো চলো এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নিয়ে যে এখানে রাখবো। এই যে আর এই যে পলিথিনটা আছে, পলিথিনটাতে পরে ঢুকিয়ে রাখবো, রেখে মানে ফ্রিজে রেখে দেবো, না দাও বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। চলো এগুলো বেছে নিই। কতগুলো শাক, 3 আটি শাক, তাই কালকে মানে সকালবেলা কখন বাছবো আর কখন রান্না করব, তার জন্য ভাবলাম যে আজকে এখন সময় আছে, তো সময়ের সদ্ব্যবহার করে নিই। চলো, বেশিরভাগটাই এটা এই শাকের মানে ফেল না যায়, ঠিক আছে। শুধু আগার এই দেখো এইটুকু নিতে হয়, এই যে আগার এই নরমটুকু। বন্ধুরা সবাই কেমন আছো নতুন বছরে? আর আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও ভালোই আছো। আর এখন বসে আছি আমি ছাদে, দেখতেই পাচ্ছো রোদের মধ্যে। এই যে চা নিয়ে, চা আর মুড়ি চানাচুর, এভাবে রোদের মধ্যে ব্লগটা স্টার্ট করতে খুবই ভালো লাগে, ঠিক আছে। শীতকালটা খুবই ভালো লাগে, মানে রোদে বসে একটু মজা করে একটু চা খাবো, তাই না। এটা এই শীতকাল মানে হচ্ছে রোদে বসে আরাম করে চা খাওয়া। আর তাই এখন নিয়ে এসেছি আমি হচ্ছে মুড়ি আর চানাচুর আর সাথে লাল চা। আর এই দেখো গাইস কত জামা কাপড়, রোদ ওঠেনি কালকে, ঠিক আছে, তার জন্য জামা কাপড়গুলো শোকায় না ঠিক করে, তার জন্য অল্প অল্প শুকিয়েছে, তার জন্য সব নিচে ছড়িয়ে দিয়েছি। তো আজকে মনে হচ্ছে রোদ উঠবে, ঠিক আছে, আর রোদের তো আভাস দেখা যাচ্ছে, মানে রোদ উঠছে, তো আজকে শুকিয়ে যাবে। তো চলো চাটা খাই। আর নিচে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো হচ্ছে কি শাক ভুলে যাচ্ছি, মেথির শাকের রেসিপি, ঠিক আছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো মেথির শাকের রেসিপি। আর কি কি রান্না হয় সেগুলো দেখাবো অল্প অল্প অল্প, কিন্তু মেথির শাকের রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো মুড়ি চানাচুর খাই, চা খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাইস নিচে চলে এসেছি, এই যে ভাত আমি গড় দিয়ে দিয়েছি, হয়ে গেছে ভাত, আর ডাল সেদ্ধ হচ্ছে। আর এখন আমি কাটবো হচ্ছে মেথির শাকটা, এই দেখো। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সো তোমাদের বলেছিলাম যে আজকে তোমাদের সঙ্গে মেথির শাকের রেসিপি শেয়ার করব, তার জন্য এই দেখো মেথির শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন ভালো করে কুচিয়ে নেবো, একদম কুচু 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 করে কুচি করে কেটে নিয়েছি মেথির শাকটা। আর মেথির শাকের মধ্যে যাবে হচ্ছে বেগুন। তো এখন আমি বেগুনটাকে কাটবো, বেগুনটাকেও বেশি বড় করবো না, ছোট ছোট করে কেটে নেবো, ঠিক আছে। গাইস বেগুনগুলো একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি পিস পিস করে। এবার চলো কড়াইতে দিয়ে দিই। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। তো চলো বেগুনগুলো দিয়ে দিই এর মধ্যে। তো সব বেগুন দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু দেবো এখন নুন, আর দেবো হচ্ছে অল্প হলুদ, ঠিক আছে গাইস। আর মেথির শাকে যেটা বলছিলাম গাইস, শব্দ হচ্ছে তো তাই, মানে যেটা বলছিলাম মেথির শাকে বেগুন দিলে খুবই টেস্টি লাগে মেথির শাকটা খেতে। এখানে বেগুনটা ভাজা হোক, ততক্ষণে চলো আমি রসুনটা কেটে নিই। ফোড়নে আমি রসুন দেবো, রসুনগুলো একটু থেতো করে নিচ্ছি, এগুলো তো ফোড়নে যাবে, মেথির শাকের ফোড়নে। এই যে গাইস বেগুনগুলো একদম ভালো করে ভেজে নিয়েছি, আর কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দেব। তো এই দেখো গাইস রসুনটা দিয়ে দিলাম, এগুলো ভেজে মেথির শাকটার মধ্যে দেব।
তো এই দেখো গাইস, আমি লাল লাল করে রসুনটা ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দেবো হচ্ছে মেথি শাক, কোচানো মেথি শাকটা। সো এবার দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেবো হচ্ছে নুন। এর মধ্যে এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা মেথি শাক এমনিতেই খুবই নরম, ঢেকে দিলে একটুখানি হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু নুন, ঠিক আছে। তো চলো এটা ঢেকে দিই। এই দেখো গাইস, মেথি শাকটা সিদ্ধ হয়ে গেছে পুরো, মানে সিদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে। তো এর মধ্যে এখন দেবো হচ্ছে যে আগে থেকে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি একটু সামান্য হলুদ। হলুদটা না দিলেও হয়, আমি একটুখানি দিচ্ছি। আর সবার শেষে দিয়ে দিচ্ছি একটু চিনি। শাক একদম রেডি, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মেথি শাক একদম রেডি অ্যান্ড সার্ভ ধোয়া উঠছে গাইস। এই যে গাইস, মেথি শাক খুব সহজেই তৈরি করে নিলাম। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেও, তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এই দেখো, আগে আমি খেতাম না মেথি শাক, কিন্তু এইভাবে রান্না করার পরে আমি এখন মেথি শাক খাই, ঠিক আছে। আর তোমরাও খেও, খুবই টেস্টি হয় এভাবে রান্না করলে। তো চলো এরপরে বাদ বাকি রান্নাগুলো আমি করে ফেলি। ডাল সেদ্ধ এখানে এই দেখো আছে, এটা এখন ফোড়ন দেব। এই দেখো গাইস, শাশুড়ি মা বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে ভোলা মাছ, ঠিক আছে। আর এটা হচ্ছে রুই মাছ। আর এই পাশে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কুচো চিংড়ি। এটা দিয়ে বড়া খাবো আমরা, বড়া খাই এই কুচো চিংড়ি দিয়ে, ঠিক আছে। মানে চিংড়ির পকোড়া বলতে পারো। সো এইদিকে আমি বসিয়ে দিয়েছি ফুলকপির তরকারি, ঠিক আছে। আজকে ডাল, মেথির শাক আর ফুলকপির তরকারি। এখানে আলু ভাজা হচ্ছে। ফুলকপির ঝোলটা রান্না করব আজকে একদম কাঁচা লঙ্কা দিয়ে, আজকে কোনো রেড চিলি ব্যবহার হবে না। আর আজকে আর যেসব মাছগুলো কিনে নিয়ে এসছে ওগুলো শুধু ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকে কিছু রান্না করবো না, অনেকটাই লেট হয়ে গেছে আজকে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ মেথির শাক খেয়ে এতটুকু বাকি আছে। আর এখানে আছে বেগুন ভাজা, যেটা তোমাদের দেখাইনি রান্না করার সময়। আর এই যে হচ্ছে ডাল, পেঁপে দিয়ে ডাল করেছি, মটর ডাল, আর করেছি হচ্ছে ফুলকপির তরকারি, ঠিক আছে। আজকে কাঁচা লঙ্কার তরকারি, তার জন্য এমন সবুজ সবুজ কালার হয়েছে। গাইস এখন বাজে হচ্ছে 2:15। সব কাজ কমপ্লিট করে বাসন মেজে সব কিছু পরিষ্কার করে আস্তে আস্তে আমার 2:15 বেজে গেল আজকে দুপুর। আর এই যে ভাত নিয়ে চলে এসেছি, মেথির শাক আর ডাল নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই ঝটপট। আর তোমাদের দাদাভাই দুবার করে এখন ডিউটি হচ্ছে, সকাল 6টার সময় যাচ্ছে আর আস্তে আস্তে কটা বাজে, 4টে 4:30 বেজে যায়। তার মাঝখানে একবার বাড়িতে আসে, এসে খেয়ে দিয়ে আবার যায়। তো চলো ভাত খেয়ে নেই মেথির শাক দিয়ে। মেথির শাকের গন্ধটা কেমন। তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে।